আমাদের প্রতিটি প্রোডাক্টের ওয়ারেন্টি পাচ্ছেন 1 ইয়ার করে। এসএসডিতে শুধু 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এবং র্যামে 2 ইয়ার্স, আর বাকি সব ফোনে 1 ইয়ার করে ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল কবির জিশান, ইলেকট্রো সফটওয়্যার অনার। আমাদের এইখানে বিজয় উৎসব উপলক্ষে আমরা বিভিন্ন রকমের আয়োজন করেছি। এই পণ্য ডিসকাউন্ট এবং বিভিন্ন গিফট আইটেম নিয়ে আমরা এখন এই বিজয় উৎসবটা পালন করছি। পুরা ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আপনারা সবাই আসবেন এবং আমাদের এখানে ভিজিট করবেন, দেখবেন এবং খুব কম মূল্যে আমরা সব পণ্য দিচ্ছি। সব কোম্পানির সাথে কথা বলে আমরা বিভিন্ন কোম্পানির সাথে কথা বলে একটা প্রাইজে এসে নেগোসিয়েশন করে আমরা সবাই যাতে ঘরে ঘরে আইটি পণ্য পৌঁছে দিতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমরা তো পুরো 1 তারিখ থেকেই আমাদের আয়োজনটা শুরু। আজকেও পাবেন আপনারা ডিসকাউন্ট পাবেন, বিভিন্ন অফার পাবেন, বিভিন্ন র্যাফেল ড্র পাবেন, বিভিন্ন গিফট পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনারা বিভিন্ন ছাড় পাবেন, র্যাফেল ড্রর টিকিট পাবেন এবং আপনি গিফট আইটেম আছে প্রত্যেকটা প্রোডাক্টের উপর। আপনারা দেখুন, আমাদের শপের নাম হলো ইলেকট্রোসফট, নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টার, কম্পিউটার সিটি সেন্টার নামে পরিচিত। শপ নম্বর 102 এবং 3। আজকে আমি কম দামের ভিতরে একটা পিসি দেখাবো। জি, আমার পাশে সব রেডি করা আছে পার্টসগুলো, আমি সবগুলো আপনাকে দেখাতে পারি। সেক্ষেত্রে অ্যাপটেকের একটা কেসিং পাবেন। আপনার কেসিংয়ে হলো অ্যাথলেটিক গ্লাস সহ, এটা উইদাউট পাওয়ার সাপ্লাই। সেক্ষেত্রে কেসিং এবং পাওয়ার সাপ্লাই ইনক্লুড সহ আমাদের আজকে প্রাইস পড়বে 10,800 টাকায়। 800 টাকা, জি। কিন্তু আমাদের এই ডিসেম্বরে ফেয়ার চলতেছে, এই উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদের 9,000 টাকায় পিসিটা দিতে পারবো। এটার সাথে থাকছে আপনার ইসোনিকের 61 একটা বোর্ড থাকছে, 1 বছর ওয়ারেন্টি সহকারে নিউ বোর্ড। সেক্ষেত্রে প্রসেসর থাকছে i3 থার্ড জেনারেশন, আর আপনার র্যাম পাচ্ছেন ট্রান্সেন্ড ব্র্যান্ডের 2 বছর ওয়ারেন্টি সহকারে DDR3 4GB একটা র্যাম। হার্ড ডিস্ক পাচ্ছেন তোশিবা ব্র্যান্ডের অথবা WD আপনার 500 GB হার্ড ডিস্ক। আর এর সাথে থাকছে আরও একটা আপনার যেটা পিসিকে সবচেয়ে ফাস্ট করে, কিংসম্যানের একটা SSD পাচ্ছেন 128 GB SATA। এ টোটাল মিলে প্যাকেজ মিলে আমরা আপনাদের 10,500 টাকার প্রাইস হয়। ডিসকাউন্ট মূল্য শুধু আপনার ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত পাবেন 9,000 টাকায়। আমাদের প্রতিটি প্রোডাক্টের ওয়ারেন্টি পাচ্ছেন 1 ইয়ার করে। এসএসডিতে শুধু 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এবং র্যামে 2 ইয়ার্স, আর বাকি সব ফোনে 1 ইয়ার করে ওয়ারেন্টি পাবেন। প্রাইসটা হলো 10,500 টাকা নিট প্রাইস। আমরা ফেয়ার উপলক্ষে 9,000 টাকায় এই পিসিটা ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আপনাদের অফার দিচ্ছি। এছাড়া আমাদের শোরুমে সকল পিসি, ল্যাপটপ, ডেস্কটপ সহ অ্যাক্সেসরিজ, অল অ্যাক্সেসরিজ পাবেন। যে আমাদের শোরুমের অ্যাড্রেস নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টার, শপ নম্বর 102 3, মোবাইল নম্বর 01613208040। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।